বন্ধুরা, যে পাখিটি আমার হাতে দেখছেন, এই পাখিটিকে একটি বিড়াল হামলা করে বসে। সাথে সাথে আমি বিড়ালটির মুখ থেকে পাখিটিকে উদ্ধার করি এবং আমি বাড়িতে নিয়ে আসি। নিয়ে এসে কিছু ট্রিটমেন্ট করি যাতে ও সুস্থ হয়ে আবার নীল আকাশে ডানা মেলে উঠতে পারে। আপনারাও ভগবানের কাছে প্রে করুন যাতে পাখিটি সুস্থ হয়ে আবার নীল আকাশে উঠতে পারে। এত বড় আকাশটি ওরা ছাড়া তো বেমানান।